এই ছেলেমেয়েরা রক ক্লাইম্বিং কোর্সে এসছে, সারাদিন 2 দিন ধরে 3 দিন ধরে ওরা এই কোর্স প্র্যাকটিস করেছে। সময় কেউ নেই যে রিহার্সাল দিয়ে তৈরি হবে সেরকম কোনো ব্যাপার নয়। কাজেই স্ট্যান্ডার্ড যাই হোক, সবচেয়ে বড় জিনিস হচ্ছে ওদের উৎসাহ। ওরা নিজেরা নিজেদের মতো করে আনন্দ করছে এবং আমাদের আনন্দ দিচ্ছে। আমরা সেই দৃষ্টিভঙ্গিতে এর বিচারটা করব। কেমন? ধন্যবাদ সবাইকে, ওরা এসছেন, আমরা নিজেদের গৌরবান্বিত মনে করছি। তোমরা শুরু করো। থ্যাংক ইউ ভেরি মাচ। থ্যাংক ইউ অল।